i7 14 জেনারেশন ফুল বিল্ড গেমিং কমপ্লিট করতে পারবেন। আপনার একটা 3050 গ্রাফিক্স কার্ড দেওয়া আছে, 6GB গ্রাফিক্স কার্ড থাকছে, এর মধ্যে একটা অ্যানিমেশনের কাজ কমপ্লিট করতে পারবেন। ফুল এই সিস্টেমটার জন্য আমরা ইউজ করছি 550 ওয়াট 80+ ব্রোঞ্জ এসএমপিএস। ফুল আপনি ভিডিও এডিটিং কমপ্লিট করতে পারবেন। পুরো ফুল অফার প্রাইসের মধ্যে আমাদের এখানে কিন্তু বিল্ড করতে পারবেন। কেবিনেট আপনি যে কোনো ধরনের চুজ করবেন, আরজিবি কেবিনেট ভর্তি রয়েছে আমাদের কাছে। দমদমের সিস্টেম সেটিংসে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনাদের আজকের ভিডিওতে থাকছে কিন্তু যারা গেমিং কম্পিউটার খুঁজছেন, যারা অ্যানিমেশনের জন্য কম্পিউটার খুঁজছেন, যারা হাইফাই কম্পিউটার খুঁজছেন, যারা ভাবছেন যে কম্পিউটার যদি এক্ষুনি একটা হাইফাই কম্পিউটার বিল্ড আপ করতে যাই 1 লাখ টাকা 2 লাখ টাকা 1.5 লাখ টাকার বাজেট চলে আসবে। তার কারণ কম্পিউটার প্রত্যেকটা পার্টসের দাম বেড়েছে। সেরকম একটা কম্পিউটার কিন্তু অনেকটা কম দামে কিন্তু আপনাকে একটা i7 এর 14 জেনারেশনের কম্পিউটার কিন্তু বিল্ড আপ হবে। এই সব নিয়ে কিন্তু থাকছে আজকের ভিডিও। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে তাড়াতাড়ি করে নিন, তা নাহলে এই ধরনের ভিডিও যখন আসবে আপনি মিস করে যাবেন। তো চলুন আজকের সম্পূর্ণ ভিডিও দেখে নেওয়া যাক। ওয়েলকাম টু সিস্টেম সেটিংস। আজ আপনার জন্য চলে এসেছে একটা সুপার বিল্ড, যেটা থাকছে i7 14 জেনারেশনের সাথে সিস্টেম সেটিংসে। এই বিল্ড আপনি কত টাকা বাজেটের মধ্যে পেয়ে যাবেন? আজ আমি আপনার সাথে চলে এসেছি দীপঙ্কর দার সাথে বিজনেস টিউবলাইটের মাধ্যমে আপনাকে দেখাতে চলেছি একটা i7 14 জেনারেশনের ফুল বিল্ড, যে বিল্ডের মধ্যে আপনি ফুল কমপ্লিট করতে পারবেন। একটা আপনার গেমিং কমপ্লিট করতে পারবেন, আপনার অ্যানিমেশনের কাজ কমপ্লিট করতে পারবেন, ফুল আপনি ভিডিও এডিটিং কমপ্লিট করতে পারবেন। এই সিস্টেমের মধ্যে আমরা একটা মনিটর ইউজ করছি, হিউজ রেঞ্জ 27 ইঞ্চ আইপিএস ফুল 240 হার্জ আইপিএস, ফুল আইপিএসের সাথে 240 হার্জের সাথে থাকবে। আর এই সিস্টেমটা থাকবে হাইট অ্যাডজাস্টেবল, পুরো আপনার এর মধ্যে ফিচার্স রয়েছে। লেনোভো লিজিয়ান মনিটরের মধ্যে ইউজ করছি, এর মধ্যে ইউজ করছি i7 14 জেনারেশন। আর এর মধ্যে থাকছে আপনার একটা এমএসআই বলুন, গিগাবাইট বলুন, আপনি যে কোনো মাদারবোর্ড 760 আছে, 860 আছে, বিভিন্ন ধরনের মাদারবোর্ড আছে, আপনি যে কোনো মাদারবোর্ড এর মধ্যে একটা চুজ করতে পারেন। আমরা দিয়ে রাখছি একটা এমএসআই বম্বার। আর এর মধ্যে থাকছে একটা 3050 গ্রাফিক্স কার্ড দেওয়া আছে, 6GB গ্রাফিক্স কার্ড থাকছে, এর মধ্যে একটা আপনি এমএসআই নিতে পারেন, আমাদের কাছে জোটাক আছে, জোটাকে নিতে পারেন। এই সিস্টেমটার মধ্যে ক্যাবিনেট কিন্তু আমাদের কাছে ফুল আরজিবির পুরো হিউজ আপনার কোম্পানির এবং সাইজ বিভিন্ন সাইজ, এর থেকে বড় সাইজের ক্যাবিনেটও রয়েছে। আপনি যেরকম ধরনের সাইজের ক্যাবিনেট চাইবেন সেই ধরনের পেয়ে যাবেন। এই যে কোনো ধরনের ক্যাবিনেট দিয়ে কিন্তু এই সিস্টেম আপনি বিল্ড করতে পারেন। এর মধ্যে আমরা ইউজ করবো একটা 550 ওয়াট 80+ ব্রোঞ্জ এসএমপিএস। এই সিস্টেমটার জন্য আমরা ইউজ করছি 550 ওয়াট 80+ ব্রোঞ্জ এসএমপিএস। গ্রাফিক্স কার্ড যদি এর থেকে ওপরে যায়, আপনার 5060 যায় বা আরও ওপরে যায়, বা এর মধ্যে যদি ক্যাবিনেট হিউজ পরিমাণে ফ্যান থাকে, সেক্ষেত্রে আমরা 650 80+, 750 80+ ব্রোঞ্জ, কুলার মাস্টার রয়েছে, এমএসআই রয়েছে, গিগাবাইট রয়েছে, এনস্পোর্টস, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। তো এই সিস্টেম যদি পারচেস করতে হয় অবশ্যই আমাদের এখানে দেওয়া অ্যাড্রেসে আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে 86 দমদম রোড, কলকাতা 74। দমদম মেট্রো বা দমদম স্টেশন পর্যন্ত যে পায়ে হেঁটে আসতে পারবেন। ওখান থেকে আসার পর আপনি দমদম মেট্রো বা দমদম জাংশন থেকে পায়ে হেঁটে আসবেন লক্ষ্মীনারায়ণ মন্দির, তার অপোজিটে 2 নম্বর মিস্ত্রি পাড়া। যে কাউকে আপনি জিজ্ঞেস করবেন আমাদের এখানে অ্যাড্রেস পৌঁছে যাবেন। আমাদের পাশে সার্ভিস সেন্টার রয়েছে, সার্ভিস সেন্টারে এলেও আপনাকে এখানে পৌঁছে যাবে। সিস্টেম সেটিংস কম্পিউটার সব আপনি গুগল ম্যাপেও সার্চ করে নিতে পারেন। পুরো ফুল অফার প্রাইসের মধ্যে আমাদের এখানে কিন্তু বিল্ড করতে পারবেন। যাদের বাজেট থাকছে 1 লাখ অ্যাবভ, তাদের কিন্তু এই সিস্টেমটা একদম পারফেক্ট রয়েছে। আর এই সিস্টেমটা আমাদের এখানে রেডি হয়ে যাবে আপনার জন্য 98,000-এর মধ্যে। এর মধ্যে আমরা 16GB র্যাম ইউজ করবো, 512GB NVMe SSD ইউজ করব, যা থাকবে Gen 4 কিবোর্ড মাউস থাকছে কম্বো, একদম ফুল কম্বো কিবোর্ড মাউস থাকছে, ফুল RGB কম্বো কিবোর্ড মাউস থাকছে এর মধ্যে। তো চলুন দেখতে থাকুন, এবং আপনি সিস্টেম পারচেস করতে হলে ভিজিট করুন। এই সিস্টেমটার মধ্যে কিন্তু আপনি ফুল 3 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন। মনিটরে থাকছে পুরোপুরি অনসাইট ওয়ারেন্টি থাকছে। আর এর মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টে জোটাকে যেমন গ্রাফিক্স কার্ডটা রয়েছে, এই গ্রাফিক্সের মধ্যেও কিন্তু 3 বছর ওয়ারেন্টি। এমএসআই যদি আপনি কেউ নেন, এমএসআইয়ের মধ্যেও কিন্তু 3 বছর ওয়ারেন্টি। প্রসেসরের মধ্যেও কিন্তু 3 বছরের ওয়ারেন্টি থাকছে। এর মধ্যে থাকছে কিবোর্ড মাউসে 1 বছর ওয়ারেন্টি, মাদারবোর্ডেও ফুল 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এসএসডি র্যামেও কিন্তু 5 বছর করে ওয়ারেন্টি রয়েছে। সিস্টেম কিন্তু পারচেস করলে ফুল জিএসটি বিলের সাথে পেয়ে যাবেন। আপনার নিয়ারেস্ট যা সার্ভিস সেন্টার আছে সেখান থেকে কিন্তু আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। এই যে সিস্টেমটা আজকে বললে তুমি i7 14 জেনারেশন, তাই তো? তো এই সিস্টেমটা অ্যানিমেশনের জন্য কি করতে পারবে, তাই তো? একদম। এর মধ্যে 5060 যদি ইউজ করে, 5060 আপ যা গ্রাফিক্স ইউজ করতে চাইবে ইউজ করতে পারবে। যেহেতু DDR5 এর সিস্টেম রয়েছে, 20 কোর 28 থ্রেডসের প্রসেসর রয়েছে, সেক্ষেত্রে আপনার কোনো রকম কাজ এতে হ্যাম্পার হবে না। আর যদি এটাতে আমি অ্যানিমেশন করতে পারবো, গেম খেলতে পারবো, শেয়ার মার্কেটে কাজ করতে পারবো।
অবশ্যই অল প্যাকেজ অল টোটাল প্যাকেজ। নিয়ে শেয়ার মার্কেটের জন্য যদি মনিটর আরো এক্সট্রা লাগে সেই সব ব্যবস্থা সব হয়ে যাবে কিন্তু, মানে 3-4 মনিটর যদি লাগাতে হয় হ্যাঁ তার ব্যবস্থা হয়ে যাবে। তা টোটাল দামটা পড়ছে 98,000। 98,000 থাকছে। এবার আপনি যেরকম ভাবে বিল্ড করতে চাইছেন, যেমন i7 14 জেনারেশন দিয়ে কালকে একটা সিস্টেম নিয়ে গেছেন 1,58,000 দিয়ে, 32 GB র্যাম ছিল, 1 TB NVMe ছিল, Gen 5-এর NVMe ছিল, বিভিন্ন ব্যাপার রয়েছে। আপনি যেরকম ধরনের ইউপিএস ছিল ওর মধ্যে, মনিটর ছাড়াই 1,58,000 ছিল ওটার ওই সিস্টেমটার মধ্যে। ওর মাদারবোর্ড ছিল, আরও দামি মাদারবোর্ড ছিল, লিকুইড কুলার আছে, এয়ার কুলার আছে, যেরকম আপনি ইউজ করবেন লিকুইড কুলার ইউজ করলে সেই হিসেবে আরও দাম আবার ডিফারেন্স হবে, ঠিক আছে। এর মধ্যে যা ইনবিল্ট ফ্যান রয়েছে ওই ফ্যান দিয়ে এখন আমরা ইউজ করছি। এরপরে আপনি যেরকম ধরনের বিল্ড বাড়াতে চাইবেন কমাতে চাইবেন সেই হিসেবে কিন্তু পসিবল হবে। আর এর সঙ্গে ক্যাবিনেট কি পাচ্ছি? কেবিনেট আপনি যে কোনো ধরনের চুজ করবেন, RGB কেবিনেট ভর্তি রয়েছে আমাদের কাছে। আপনি যদি হ্যাঁ নরমাল ক্যাবিনেট থেকে RGB বিভিন্ন ধরনের কেবিনেট রয়েছে। হ্যাঁ ওরকম ক্যাবিনেটও পাওয়া যায়। MSI আছে, হ্যাঁ প্রচুর ধরনের কেবিনেট রয়েছে। গ্যামডিয়াস রয়েছে, কোকো স্পোর্টস রয়েছে, ফান্টেক রয়েছে, এন্ড স্পোর্টস রয়েছে, ক্লারিয়ন রয়েছে, MSI রয়েছে, ট্যাগ রয়েছে, বিভিন্ন ধরনের কেবিনেট রয়েছে, বিভিন্ন ধরনের মডেলস রয়েছে। নিঃসন্দেহে আপনি নিতে পারেন। মনিটর যদি কেউ চেঞ্জ করে 27 ইঞ্চ লাগে, লেনোভোর যদি আপনি লেনোভোর মধ্যে আপনার 24 ইঞ্চ আছে, MSI এর মধ্যে 24/5 আছে, স্যামসাং এর মধ্যে আপনি 20 ইঞ্চ পেয়ে যাবেন। এখানে দেখিয়ে দিতে পারেন আপনার 32 ইঞ্চ কার্ভ জেব্রনিক্স রয়েছে, যেমন এখানে MSI 22 ইঞ্চি রয়েছে, স্যামসাংয়ের 22 ইঞ্চি রয়েছে, ফ্রন্টেকের 180 Hz 22 ইঞ্চ রয়েছে, 24 ইঞ্চ, এসারের 24 ইঞ্চ রয়েছে, 144 Hz। বিভিন্ন ধরনের মনিটর রয়েছে, বিভিন্ন ধরনের ব্র্যান্ড রয়েছে। আপনি যে কোনো যেরকম ধরনের ইউজ করতে চাইছেন এর মধ্যে ইউজ করে আপনি আপনার সিস্টেম কিন্তু বিল্ড করে নিতে পারেন। তাহলে এর জন্য কোথায় আসতে হবে একবার বলে দাও। 86 দমদম রোড, কলকাতা 74। আপনি গুগল ম্যাপে সার্চ করতে পারেন সিস্টেম সেটিংস কম্পিউটার সব, আপনি পেয়ে যাবেন। আর দমদম মেট্রো থেকে আপনি পায়ে হেঁটে মাত্র 3 থেকে 4 মিনিট GTR বাস স্টপ বা 2 নম্বর মিস্ত্রি পাড়া কাউকে জিজ্ঞেস করলে কিন্তু আমাদের সার্ভিস সেন্টারও পেয়ে যাবেন, আমাদের দোকানও পেয়ে যাবেন, জাস্ট পাশাপাশি রয়েছে। দেওয়া ফোন নম্বরে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, যোগাযোগ করুন।